শোনো, তোমরা যারা বলো না ছাদে একটা ড্রাগন গাছ লাগিয়ে প্রতিদিন ছাদে উঠে ঢং করে, আজকের ভিডিওতে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তোমরা আগে নিজের বাড়িতে ড্রাগন গাছ লাগিয়ে সেটাকে পরিচর্যা করে আমার গাছের মতো এইরকম একটা গাছ তৈরি করো। ফলের সিজনে আমি যেমন প্রতি মাসে আমার ড্রাগন গাছ থেকে 6 থেকে 7টা পাকা ড্রাগন ফল তুলছি, ঠিক তেমনই তোমরাও তোমাদের লাগানো ড্রাগন গাছ থেকে এইরকম পাকা ড্রাগন ফল তুলে দেখো, তাহলে বুঝতে পারবে আমি ঢং করছি না ভিডিও করছি। আমি দেখেছি কিছু মানুষের কাজই হলো নিজের খেয়ে পরনিন্দা পরচর্চা করা। দেখো, আমি জানি যেমন সবাই সবাইকে পছন্দ করে না, ঠিক তেমনই একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। যে ভিডিওটা দেখে তোমাদের মনে হচ্ছে আমি ঢং করছি, আবার কত মানুষ সেই ভিডিওটা দেখেই নিজের গাছের পরিচর্যা করছে। আসলে কিছু মানুষের কাজই সমালোচনা করা, যার যেমন মেন্টালিটি সে ঠিক তেমনটাই ভাবে আমাকে নিয়ে। কথাটা ঠিক বললাম না ভুল বললাম কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু।